বন্ধুরা, রাধে রাধে, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। তো আজকের ব্লগ বোনেরা ভিডিওতে কেমন লাগবে ব্লগটা তোমরা কমেন্ট করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করবে। তো বোনেরা ভিডিও কেমন লাগবে কমেন্ট করবে। আর দেখতে পাচ্ছি এখন আমি সাইকেলও চালাইছিলাম, মানে এখানে ঘরের যে আঙনটা আছে না বহুত বড় আছে, দেখি না আমি মানে লেদি করে এসেছিলাম। তো সাইকেলের ভিডিওটা বলে এটা মানে সাইকেল চালাচ্ছিলাম, তো আমার বহুত ভালো লাগছিল। আর এখানে দেখতে পাচ্ছি কত সুন্দর মানে জোনহার গ্লাস দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছি কত সুন্দর ভাবে। আর মানে এখন জোনহারে মচ লাগছে, ঠিক আছে কিছুদিন পরে হয়ে যাবে, ব্লগটি পুরো বইটা থাকো। দেখতে পাচ্ছি বন্ধুরা কি এখানে মানে কেমন সুন্দর মানে নজারা আছে, ঠিক আছে ভেন্ডি তেন্ডি গেলা। তো তোমরা গাছ মানে হারিয়ালি ব্লগটি দেখাবো, ঠিক আছে এমন কোনো ব্যাপার নেই যে দেখাবো না, সব কিছু দেখাবো, ব্লগ উপরে কিনে রাখো।